হার্ট সাউন্ড SOUND হার্ট সাউন্ড এটা হলো LUB ডাব। এইখানে সময় নেবে হলো 0.8 সেকেন্ড। এটা কিভাবে আসলো একটু বলে দিচ্ছি। আবার লাভ ডাব LUB লাভ DUB ডাব, এখানে সময় নেবে হলো 0.8 সেকেন্ড। আবার লাভ ডাব LUB DUB লাভ ডাব। তাহলে কেমন শব্দ? লাভ ডাব লাভ ডাব লাভ ডাব। এই শব্দটা কোথা থেকে হয়? এই শব্দটা হয় হলো কার্ডিও ইয়ে তো পড়ছেন না, এটা কি শব্দ অ্যাড করলাম? হার্টের চারটে চেম্বার না। প্রথম যে কাজটা হয় সেটা হলো উপরের দুটো কোন চেম্বার? রাইট এট্রিয়াম। উপরের দুটো হলো অ্যাট্রিয়াম, একটা হলো রাইট একটা লেফট, আর নিচের দুটো হলো ভেন্ট্রিকল। প্রথম হলো অ্যাট্রিয়াম দুটোর প্রসারণ ঘটে। প্রসারণ মানে বড় হয়। অ্যাট্রিয়াম যখন বড় হয় তখন অ্যাট্রিয়াম দুটো রক্ত দ্বারা ভর্তি হয়। এই সময়টা অনেক সময় লাগে। এর ম্যাক্সিমাম সময়টাই হলো অ্যাট্রিয়াল ডায়াস্টল। দুটো শব্দ পাবেন, একটা হলো ডায়াস্টল আর একটা হলো সিস্টল। তা না হলে আবার সিস্টোলিক ব্লাড প্রেসার ডায়াস্টলিক ব্লাড প্রেসার মনে থাকবে না। আচ্ছা, ডায়াস্টল মানে হলো প্রসারণ আর সিস্টল মানে হলো সংকোচন। সিস্টল আর ডায়াস্টল। ডায়াস্টল হলো প্রসারণ। প্রথমে হলো অ্যাট্রিয়াল ডায়াস্টল মানে অ্যাট্রিয়াম যেটা বড় হয়। যখন বড় হলো তখন এটা কোন ভেইন বলেন তো? এটা কোন ভেইন? এটা তো পড়াছে সুপিরিয়র ভেনা কাভা আর ইনফেরিয়র ভেনা কাভা। এই দুটো রক্তনালী, এটা হলো উপরের দিকে রক্ত, মাথা এবং দুই হাতের দিকে রক্ত আসে এখান দিয়ে, আর এটা হলো পা এবং পেটের দিকে রক্ত আসে এসে এই চেম্বারটা পড়ে যায়। একই সাথে এই চেম্বারটাও পড়ে যায়। কোথা থেকে রক্ত আসে? লাংস থেকে। হ্যাঁ, তাহলে দুই লাংস থেকে রক্ত আসে। তাহলে প্রথমে কি হলো? অ্যাট্রিয়ামের প্রসারণ ঘটে, ঠিক আছে। এরপরে অ্যাট্রিয়ামের হলো সিস্টল মানে সংকোচন ঘটে। যখন সংকোচন ঘটবে এখানে কি আছে? এখানে একটা ভালভ আছে, এখানে একটা ভালভ আছে। এটা হলো ট্রাইকাসপিড ভালভ, এটা হলো বাইকাসপিড ভালভ, ঠিক আছে। এই ভালভের মধ্য দিয়ে যখনই সংকোচন হবে তখন রক্তটা চলে যাবে এই চেম্বারে। এটা রক্ত এই চেম্বারে, এটা রক্ত এই চেম্বারে গেল। এইখানে যাওয়ার সাথে সাথে আচ্ছা, যখন এটা সংকোচিত হবে তখন এটা কি হবে? প্রসারিত হবে অবশ্যই, ঠিক আছে। এটা প্রসারিত হবে। প্রসারিত হওয়ার পরপরই এটা দ্রুত সংকোচন হয়ে যাবে। সেই সিস্টল ঘটবে। এই যে রক্তটা এখানে এসেই চলে গেল, চলে গিয়ে এখানে কিন্তু বাড়ি খাবে। এটা যেহেতু দরজা বন্ধ হয়ে গেছে, ধরেন পানি আসতেছে,